হ্যালো গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল অল ইন ওয়ান বিস্বাস্তিকা। আমার পার্সোনালি বর্ষাকাল একদম ভালো লাগে না, কজ একটা মুড সুইং, তারপরে ড্যাম্প ওয়েদার সব কিছু মিলিয়ে আমার পার্সোনালি পছন্দ না। কিন্তু গ্রীষ্মকালে বৃষ্টি আমার খুবই ভালো লাগে। দুপুরবেলায় একটা ন্যাপ নিচ্ছিলাম, তখনই দেখলাম বৃষ্টি শুরু হয়ে গেছে। তাই আমি ছুটে চলে এলাম বৃষ্টি দেখতে। এসে দেখি যে শিলাবৃষ্টি পড়ছে, এটা দেখে তো আমি আরও বেশি খুশি হয়ে পড়লাম। আর তারপরে দেখলাম পাড়ার সবাই বেরিয়ে চলে এসছে, কারণ এই সিজনে এটা প্রথম শিলাবৃষ্টি ছিল। তারপর আমি হাতেও একটুখানি বরফ তুলে নিলাম, কি ভালো লাগছিল। বিকেল দিকে আমি আর মা চলে গেলাম একটা শপিং মল, ফ্যাশন জাংশন, কারণ কি কালকে আমার ঋতিকা নামের একটা ফ্রেন্ডের বার্থডে পার্টি আছে, তো ওর জন্যই গিফট কিনতে গেছিলাম। কিন্তু যা হয় অ্যাজ ইউজুয়াল, নিজের জন্য একটা টপ কিনে ঘরে ফিরেছি, কেনাকাটা করলাম, মায়ের সাথে ফটো তুললাম। অ্যাজ আ হোল ডেটা বেশ ভালোই এনজয় করলাম। আর ফেরার পথে এই যে মিও আমর দেখলে তো আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারি না, তাই ঢুকেই পড়লাম। আর একটা পেস্ট্রি কিনে পরে ঘরে ফিরে এলাম।